হলদিয়ার বালুঘাটা থেকে 1 কিলোমিটার দূরে বাঁশখানা জলপাই গ্রামের কাছে হলদি নদীর ওপরে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে এভাবেই মাছ চাষ করা হচ্ছে। মাছ বলতে ভেনামি চাষ করা হচ্ছে। সূর্য ডুবছে হলদি নদীতে, পাখির কলকাকলি নেই। কেন নেই পাখির কলকাকলি? একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন এই মাইলের পর মাইল এই চিংড়ি মাছের যে জলাভূমিতে চাষ করা হচ্ছে সেখানে রয়েছে থাইল্যান্ড থেকে আনা একটা তার, একটা সূক্ষ্ম তার। সেই তারের উপর দিয়ে পাখি নামতে গেলেই ছিন্ন ভিন্ন হবে শরীর। তাই পাখিদের জন্য এই নদীর ধার কিন্তু এখন মৃত্যু ফাঁদ। এটি কি চলতে পারে? হলদি নদীর পাশে পাখি উড়ে যায় ঝাঁকে ঝাঁকে। এই অপরূপ সৌন্দর্য দেখতে বহু মানুষ আসেন এখানে, প্রাণ ভরে উপভোগ করেন। কিন্তু পাখিদের জন্য এটা কিন্তু কার্যত একেবারে মৃত্যু ফাঁদের মতন। পাখিরা উড়ে যায়। ভুল করে যারা নিচে নামার চেষ্টা করে তারা সে অদৃশ্য নাইলনের দড়িতে তাদের ডানা হারায়। ডানাহারা পাখির যন্ত্রণা কিন্তু আমরা অনুভব করতে পারি না। সভ্য হচ্ছে মানুষ, সভ্য হচ্ছে সভ্যতা, কিন্তু পাখি, প্রকৃতি এগুলো কি হারিয়ে যাচ্ছে না? ভাবনার সময় এসেছে। বালুঘাটার হলদি নদীর তীর থেকে আরিফ ইকবাল খান।